বিউটিফুল পিপল, সো বেসিক্যালি আজকে আমি রান্না করব ক্র্যাব। সো ইয়েস, আমি জানি সিলেটে এত বেশি ক্র্যাব পাওয়া যায় না, বাট ইয়া আই জাস্ট গট ওয়ান অ্যান্ড আমি এখন তারা কাট করছি, ওই রাখছি। প্লাস আমি জানি না কি ইটস মাই ফার্স্ট টাইম লাইক কুকিং ক্র্যাব। সো আমি লাইক চিংড়ি জ্বালা বুনে ওলাও ক্র্যাব বুনতে হয়, তো আমি ওলাও জাস্ট সেম করি। আমি অ্যাকচুয়ালি ক্র্যাব খাইছি কক্সেস বাজার অ্যান্ড ঢাকাত গেলে। সো ইয়া আই ডু রিয়েলি লাইক ক্র্যাবস, বাট ওলা ক্রেপ বাদ দিয়ে খাওয়া যায় না, কজ রেস্টুরেন্ট তো আর বাদ দিত না আমার। সো বেসিক্যালি আমি ক্রেপগুলোরে ভাজা করে আমার কি সুন্দর একটা রেডিশ কালার আয়। সো এখন আমরা বেসিক জেলা সব মশলাপাতি দিয়ে চিংড়ি সেম টু সেম ওলা দিমু। সরি গাইজ, আসলে আমি বলি জানিও না এখানে জানি ফিল্ম হয়েছে না বাকি এটা, বাট ইয়েস দিস ইজ দ্য কালার অ্যান্ড ইট লুকস সো ডিলিশিয়াস।